হ্যাঁ, আমরা এসআই ম্যাডামকে জানিয়েছি বা এসআই ম্যাডাম নিজে এসে একবারে পুরো জিনিসটা দেখে নিয়ে গেছে। আবার উনিও আবার ইঞ্জিনিয়ারকে দিয়ে একটা ওটাকে কী বলা হয়, ভেটিংও করিয়েছিলেন। হ্যাঁ, বিপদ ঘটছে, বাচ্চাদের গায়েই পড়ছে। আর আমাদের করণে ওইটা এসআই ম্যাডামকে জানানোর কি হয়নি, তবুও আমরা চেষ্টা করছিলাম যে ওইটাকে একটু কোনোরকম সারানো। কিন্তু কেউ ওই মানে ভগ্ন অবস্থা, কেউ মানে প্রাণের ঝুঁকি নিয়ে কেউ উঠতে চাচ্ছে না, যে কোনো মুহূর্তে আমরাই টালির চাল থেকে পড়ে যাব। আমাদেরকে কিছু, আমরা স্কুল আসছি, এসে দেখি আমাদের অফিসেই চাবিতালা লাগানো। এবারে আমরা এসআই ম্যাডামকে জানিয়েছি বা এসআই অফিসের যেসব স্টাফ আছে সবাইকেই আমরা জানিয়েছি যে আমরা এই অবস্থায় আছি, গার্ডিয়ানরা বা সবাই খুব ক্ষিপ্ত। তখন বলছে দেখছি আমরা কি করতে পারি। সেটার জন্য আমরা আমাদের যতটা ক্ষমতা সেই হিসাবেই আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি। বাংলার যে অবস্থা, শিক্ষা দীক্ষায় খুব পিছিয়ে পড়েছে। যেভাবে দেখলাম যে স্কুলের যে অবস্থা, স্কুলের টালি ভেঙে যাচ্ছে, সেখানে ছাত্রছাত্রী যারা ক্লাস করতে আসছে, যারা অভিভাবকরা ছাত্রদের স্কুলে পাঠাচ্ছে, তারা কি আশা করছে? তারা চাইছে যে ছাত্ররা আসুক, এখানে পড়াশোনা করবে। কিন্তু দেখা যাচ্ছে যে যদি ছাদের টালি যদি ভাঙা থাকে, তাহলে তারা কি করে ক্লাস করবে? সেই শিক্ষার যে অগ্রসরটা পিছিয়ে যাচ্ছে এই রাজ্যে। আপনি কি জটিল কিছু সমস্যায় ভুগছেন? সমাধান পেতে চান? যোগাযোগ করুন প্রখ্যাত জানবাড়ির জ্যোতিষ ও তান্ত্রিক স্বর্গীয় মনসারাম ভট্টাচার্যের কন্যা মনসা কন্যার সাথে। মনসা কন্যা হাতিবাগানে নিজের মন্দিরেও বসেন। যোগাযোগ 9830106967 এবং 9239655323।